এটা হলো র্যাবিট R1। এটা একটা ছোট্ট এআই বেসড পকেট কম্প্যানিয়ন, যেটা আমরা আমাদের স্মার্টফোন দিয়ে যা যা করতে পারি তার 90% কাজ এই ছোট্ট ডিভাইসটা দিয়ে আমরা করতে পারবো। চলো এই ডিভাইসটার ব্যাপারেই আজকে এই ভিডিওতে কথা বলবো। চলো তাড়াতাড়ি শুরু করি। এই পুরো ডিভাইসটা চলে হচ্ছে র্যাবিট অপারেটিং সিস্টেমের মাধ্যমে। যেমন ধরো আমরা আমাদের ফোনে যে অপারেটিং সিস্টেম থাকে সেটা হলো অ্যাপ বেসড। আমরা আমাদের ফোনে বিভিন্ন কাজের জন্য আলাদা আলাদা অ্যাপ রাখি। যেমন ধরো শপিংয়ের জন্য আলাদা অ্যাপ, গান শোনার জন্য আলাদা অ্যাপ, খাবার অর্ডার করার জন্য আলাদা অ্যাপ রাখি, তাই না? এই R1 ডিভাইসটা কিন্তু আমাদের ফোনকে রিপ্লেস করবে না ভাই। আমাদের ফোনে যে অ্যাপগুলো আছে সেই অ্যাপের সাথে কানেক্ট হয়েই এই সব কাজ করবে। এর সাইডে একটা ছোট্ট বাটন আছে, বাটনটা প্রেস অ্যান্ড হোল্ড করে তোমরা যা বলবে এ সেটাই করবে। যেমন ধরো তুমি গান শুনতে চাও, তোমার ফোনে যে মিউজিক অ্যাপটা আছে সেই অ্যাপটার সাথে তুমি কানেক্ট করে নেবে। ফর এক্সাম্পল তুমি স্পটিফাই ইউজ করো, সেই স্পটিফাইয়ের সাথে তুমি কানেক্ট করে নেবে। Play Kraftwerk's Pocket Calculator. Playing Pocket Calculator by Kraftwerk for you. ধরো তুমি পিৎজা অর্ডার করতে চাও। Get me a 12-inch pizza from Pizza Hut delivered to here. The most ordered option on the app is fine. Ordering a 12-inch pizza from Pizza Hut. Please confirm your order. That sounds really good. I just confirmed the order here. তুমি উবের বুক করতে চাও। Get me a ride from my office to home now. Of course, I will book an Uber ride for you from your office to your home. Please confirm the ride. তোমরা হয়তো ভাবছো অ্যালেক্সা, সিরি বা গুগল অ্যাসিস্ট্যান্ট এরাও তো এইসব কাজ করতে পারে খুব ইজিলি। এতে আবার নতুন কি, তাই না? নতুন এটাই যে অ্যালেক্সা বা সিরি, গুগল অ্যাসিস্ট্যান্ট যে কোনো স্মার্ট ডিভাইসের থেকে বা যে কোনো এআই প্রজেক্টের থেকে এর 10 গুণ বেশি ফাস্ট কাজ করতে পারে ভাই। যেমন ধরো এটা পকেটে ক্যারি করা খুবই সুবিধা। অ্যালেক্সা বা সিরি, গুগল অ্যাসিস্ট্যান্ট এগুলো কিন্তু ক্যারি করা একটু চাপ হয়ে যায়। আর একটা জিনিস যেমন যেটা হচ্ছে অ্যালেক্সা বা গুগল অ্যাসিস্ট্যান্ট এইসব স্মার্ট ডিভাইসগুলো তুমি ওয়াইফাই ছাড়া চালাতে পারবে না। বাট এটাতে ওয়াইফাই ছাড়াও এতে 4G সিম লাগাতে পারবে, যেটা দিয়ে এই ডিভাইসটা চলবে। এটাতে একটা 360 ডিগ্রি রোটেশন ক্যামেরাও আছে যার নাম হলো র্যাবিট আই। এটা খুব ইজিলি যে কোনো জিনিসকে অ্যাকুরেটভাবে ডিটেক্ট করতে পারে। এর কিছু ইন্টারেস্টিং ফিচারও আছে এই ক্যামেরাটার। যেমন ধরো তুমি তোমার ফ্রিজটা খুলে এই ক্যামেরাটা অন করে বললে এই সবজিগুলো দিয়ে আমি একটা কিছু হেলদি খাবার বানাতে চাই, R1 তোমাকে কয়েক সেকেন্ডের মধ্যে ফট করে একটা রেসিপি বানিয়ে দেবে। এই ডিভাইসটার দাম $199। এই ওয়েবসাইটে গিয়ে তোমরা এই ডিভাইসটার ব্যাপারে সব কিছু চেক আউট করতে পারবে। এটা এখন ইন্ডিয়াতে অ্যাভেলেবেল নেই, এটা আমেরিকাতে আর ইউরোপের কিছু দেশেই এই মুহূর্তে অ্যাভেলেবেল। ভিডিওটা ভালো লাগলে লাইক করো আর বন্ধুদের সাথে শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না, কারণ এইরকম ইন্টারেস্টিং ফিউচারিস্টিক টেক গ্যাজেট এই টেক অ্যাসিক চ্যানেলে আরও আসতে চলেছে ফিউচারে।